তোমার মধ্যেই অনন্তকাল বসবাসী হচ্ছে, তোমার মধ্যেই জমি জমা ঘর বাড়ি আপাতত একতলা। হাসছ কেন বলো, তুমি হাসছ কেন? একতলা আমার এক বিন্দু পছন্দ না। সকাল সন্ধে চাঁদের সঙ্গে গপ্প গুজব হবে, তেমন উঁচু না হলো ওর বাড়ি নাকি? আচ্ছা তাই, চাঁদের গাছ হয়ে বাড়ি, রহস্য উপন্যাসের মতো ঘোরানো পেঁচানো শুনি, বাকি বাকি সোনালি সপ্ত বিশ্ব, সিং সমিত মায়া হরিণের মুন্ড। হাসছ কেন বলো, তুমি হাসছ কেন? কাটা হরিণ দেয়ালে ঝুলবে অসহ্য, হরিণ থাকবে বনে, বন থাকবে আমাদের খাট পালঙ্কের চারপাশে, খাট পালঙ্কের নিচে ছোট্ট একটা পাহাড়, পাহাড়ের উচ্চিরে ঝর্ণা। আচ্ছা তাই হবে, পাহাড়ের পেট ছেড়ে ঝর্ণা, ঝর্ণার পেট ছেড়ে কাশ্মীরি গান্ধে, সিলিমে রাজস্থানে ঝাড় জলে ঝাঁকির মতো ফুল করা, জানালার গায়ে মেঘের গায়ে ফুরফুরে আদ্রিক পাঞ্জাবি, পাঞ্জাবির গায়ে লক্ষ্মণ চিকনের কাজ। হাসছ কেন বলো, তুমি হাসছ কেন? মেঘ রোজ রোজ পাঞ্জাবি পরবে কেন? একদিন পরবে বালুচুরি শাড়ি কিংবা খাটাওয়ের পাতলা প্রিন্ট, মাথায় বাগান খোপা, খোপায় হিরির প্রজাপতি। আচ্ছা তাই হবে, মেঘ সাজবে জরিপার শাড়িতে, আর তখনই নবোত্থানায় সানাইয়ের জয় জয়, আর তখনই অরণ্যে রন্ধ্রে রন্ধ্রে বুনডানরের হাগ ডাক, খাদে ঝাঁপিয়ে পড়ার জন্য জেগে উঠবে জলপ্রপাত, শিকারের জন্য তীর ধনুক দামামা দুদুমকি। হাসছ কেন বলো, তুমি হাসছ কেন? তুমি এমন করে বলছো যেন ভালোবাসা মানে সাপে নেউলে ভয়াবহ একটা যুদ্ধ, ভয় লাগছে। অন্য গল্প বলো। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সবাইকে।